বেশ ভালোই পড়েছে। আর এই গরমে দিনে 50 বার করে ফ্রিজ খোলা হচ্ছে। ঠান্ডা জলের বোতল, আইসক্রিম, ফ্রুটি, মাজা, তারপরে যে খাবার দাবার জিনিসগুলো ওগুলো ভালো রাখার জন্য ফ্রিজে রাখাই হচ্ছে। তেমনই ফ্রিজটা বারবার খুলতে গিয়ে আমার হাতে ঘটে গেল একটা ঘটনা। তো আজকে আমি বাজারে গেছিলাম, মানে আমার মা আমাকে দোকানে পাঠিয়েছিল। এবার দোকানে আমি খুচরো টাকা নিয়ে গেছিলাম, সেখানে আমার কাছে 4 টাকা ফিরেছিল। সেই 4 টাকা ফেরায় আমি সেই 4 টাকা দিয়ে দুটো পেপসি কিনি, একটা আমার জন্য আর একটা আমার হনুমান মানে ফাইটের জন্য। এবারে আমি এসে বাড়িতে দেখি হনুমান বাড়িতে নেই, ও গেছে পড়তে। তো আর কি করা যাবে, আমি আমারটা খেতে শুরু করলাম। আর ও পেপসিটা তো খেয়ে নিতে পারি না, মানে খেয়ে নিলে ভালোই হতো, কিন্তু খেয়ে নিলে আবার কি মনে করবে, তাই আমি ও পেপসিটা ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজের কাছে ডিপ ফ্রিজটা খুলেছি, আর এমন সময় ডিপ ফ্রিজের ঢাকনাটা খুলে পড়ে গেল আমার পায়ে। আমি তো বুঝতে পারলাম না ফট করে কি হলো, কারণ আমাদের বাড়িতে যে আগে ফ্রিজটা ছিল ওটা সেই বলতে গেলে 20 বছর আগে কিনা ফ্রিজ, সেটারও সেম অবস্থা হয়েছিল। সেটার এই ঢাকনাটা ভেঙে গেছিল আমার মায়ের হাতে, আর এটা ঢাকনাটা ভেঙেছে আমার হাতে। এই যে তোমাকে দেখাচ্ছি, ঢাকনাটা ভেঙে গেছে, ভেঙে গিয়ে একটা পায়ের মধ্যে পড়েছে। তারপরে তো আমাকে বকাবকি সবাই মিলে খুব, যে একটা জিনিস ওরা থেকে টেকে না, হ্যাঁ আমার হাতে খুব জিনিস নষ্ট হয়, খুব তাড়াতাড়ি জিনিস ভেঙে যায়। কেন ভেঙে যায় সে কথা আমি নিজেও জানি না কেন এরকম হয়। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা ভেঙে গেছে, মানে এই পাশে ওপাশে দু জায়গাতেই আছে, এই জায়গাটা পুরো ভেঙে গেছে। আর ভাঙা যে অংশটা ছিল সেটা আমি ফ্রিজের মানে রেখে দিয়েছি। ভেঙে যাওয়ার পরে আমি করলাম কি, আমি গুগলে গেলাম, গিয়ে এটা গোদরেজের ফ্রিজ, গোদরেজের হেল্পলাইনে ফোন করলাম। হেল্পলাইনে ফোন করার পরে ওরা কি ওরা বলে সার্ভিসের জন্য লোক পাঠিয়ে দেবে, কিন্তু বেশিরভাগ লোক কলকাতায় পাওয়া যাচ্ছে না। মানে আমাদের এই আমরা কলকাতার যে সাইডটাতে থাকি বাটানগরে, ওটা মেনলি কলকাতায় পড়ে না, তাই সেখানে কোনো লোকই খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু শেষ পর্যন্ত একজন এলো, তো সে আসার সাথে সাথে আমি চলে এলাম। এই গাছটাকে আমি অনেকবার ভেবে ভেবে জোড়া লাগানোর চেষ্টা করেছি, কিন্তু আমার সব চেষ্টা বৃথা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে সব চেষ্টা এখন বৃথা হয়ে গেছে। তো কাকুটা এলো, কাকুটা এসে নতুন একটা ডিপ ফ্রিজের ঢাকনা বার করলো ব্যাগ থেকে, আর ব্যাগ থেকে বার করে ফট করে লাগিয়ে দিল। ফট করে লাগিয়ে দিয়ে মানে বলতে গেলে 1 মিনিট বলছে, 5 মিনিটেরও কাজ না, 5 মিনিটে 800 টাকা নিয়ে চলে গেল। আমার গাটা পুরো কসকস করছে বলতে গেলে, এত গায়ে লাগছে। আমার ঠিক মনে হলো কি এমন করলো যে এই 5 মিনিটের জন্য এত টাকা চার্জ করলো। হ্যাঁ আমি মানছি যে হয়তো এই ঢাকনাটার দাম আছে, কিন্তু কত টাকা দাম আছে, 200-300, যাকে যাই হোক না কেন আমার ফ্রিজ ঠিক হয়ে গেছে, আমার পক্ষে এটাই যথেষ্ট। আমি সত্যি বলছি, আমি তারপরের দিন থেকে মানে আমি আর ফ্রিজ অত খুলি না, আমি আর ডিপ ফ্রিজ খুলি না বলতে গেলে, কারণ আবার কি ভেঙে ভেঙে যাবে কোনো ঠিক নেই। এই যে দেখতে পাচ্ছ ফ্রিজের ওই ভাঙা অংশটা তোমাদের দেখাচ্ছি, এই যে এটাকে আমি ফেভিকুইক দিয়ে অনেকবার জোড়া লাগানোর চেষ্টা করেছি, কিন্তু জোড়া লাগেনি, মানে জোড়া লেগে যাচ্ছিল, কিন্তু ওই জায়গাটা আমি সেট করতে পারছি না। এই যে ফ্রিজটাকে বন্ধ করে রেখে দেওয়া হয়েছে। আর তোমাদের আর ফ্রিজটাকে আমি বন্ধ করে দিই। আর এই যে তোমাদের আমি যা বলেছিলাম, আমার বাবা কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, আর এই যে কাকুটা এসে আমাদের ফ্রিজটা ঠিক করে দিয়ে গেছে। গোদরেজের হেল্পলাইনে ফোন করেছিলাম, কাকুটা এসে, কিন্তু গোদরেজের সার্ভিস খুব ভালো। যেদিন ফোন করেছি বলতে গেলে 500 টাকার মধ্যে ওরা লোক পাঠিয়ে দিয়েছে। দামটা একটু বেশি হলেও ফ্রিজটা একদম আগের মতো হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, কোনো কিছু জানার হলে প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর আমাদের চ্যানেলটাকে অনেক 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 সাপোর্ট করবে, আর বন্ধু বান্ধবী ফ্যামিলির সাথে অনেক অনেক শেয়ার করবে। আর তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। আপাতত এখন পর্যন্ত টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।